মাঝে মাঝে সিম্পল খাবারে কিন্তু অনেকটা বেশি তৃপ্তি পাওয়া যায়। তোমরা কি বলো? আমার তো তাই মনে হয়। জানো তো, স্যাটারডে না আমার ভেজ থাকে, তো ওই দিন না খাবার খুব প্রবলেম হয়ে যায়, কারণ প্রতিদিন তো মাছ বা ডিম কিছু না কিছু পাতে থাকে, আর সাথে কোনো তরি তরকারি ডাল দিয়ে আমি ভাত খেয়ে নিই। কিন্তু যেদিন ভেজ ডে থাকে সেদিনকে কী দিয়ে মা আমাকে খেতে দেবে বুঝতে পারে না, কারণ আমি অনেক কিছুই খাই না। কিন্তু মায়ের এই সমস্যার সমাধান তো মেয়েকেই করতে হবে। তাই মাকে বললাম, মা, অনুষ্ঠান বাড়িতে যেভাবে ভেজ ডাল বানায় সেইভাবে চলো না ভেজ ডাল বানাই, তার সাথে একটু আলু ভাজা হলে আমার আর কিচ্ছু লাগবে না, আমি একদম লক্ষ্মী মেয়ের মতো ভাত খেয়ে নেবো। তো যেই ভাবনায় সেই কাজ, দুই মা মেয়ে মিলে ভেজ ডাল বানাতে শুরু করে দিলাম। প্রথমেই মা ডালটাকে ভালো করে ভেজে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছিল। তারপর একটা মশলা বানিয়ে নিয়েছে মা, ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে রাখা হয়েছে। তারপর তেলের মধ্যে কাজু কিশমিশটা ভেজে নেওয়া হলো। এরপর সবজিগুলো একে একে ভেজে নিতে হবে। এখানে গাজর, বিনস আর মটরশুঁটি দেওয়া হয়েছে, তোমরা চাইলে কিন্তু ফুলকপিও অ্যাড করতে পারো। লবণ দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে একদম নরম করে। আর সবজিটা ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটো দিয়ে দেওয়া হলো। এরপর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেলে এর মধ্যে ডালটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা সবজিটা দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে সবটা মিশিয়ে নিয়ে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এরপর সবটাকে আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি, ভেজে রাখা কাজু কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। আর সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে এর মধ্যে গরম মশলা, ধনেপাতা কুচি আর একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হবে। ট্রাস্ট মি, এটা এতটাই ভালো খেতে হয়েছে। এটা যদি ভাতের সাথে থাকে না, একটু আলু ভাজা হলেই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। কেমন লাগলো জানিও। বাই।